আজকে আমি মিষ্টি কুমড়া ফুল দিয়ে মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া বানিয়ে দেখাবো। নিউ ইয়র্কে এটা আমার ননদের গাছের মিষ্টি কুমড়া ফুল। আমরা ওখান থেকে আসার আগে গাছে থেকে ফুলগুলো কেটে নিয়ে আসছিলাম মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া বানাবো বলে। এখানে সবগুলো ফুল একসাথে নিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিব। বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে আসার পর প্রায় 13 থেকে 14 বছর পরে এই পাকোড়াটা বানিয়ে খেলাম। ফুল থেকে ফুলের ডাঁটাটা কেটে ফেলে দেব এবং চারদিকে যে সবুজ কালারের যে অংশটা আছে সেটাও ফেলে দেব এবং ফুলের মাঝখানটা কেটে ওখানে একটা হলুদ একটা অংশ আছে সেটাও ফেলে দিব। তারপরে নর্মাল পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। এখানে একটা বাটিতে 1.5 কাপের একটু কম পোলার চাল নিব। রেগুলার ভাতের চাল নিয়ে নিব 1 কাপের একটু কম। চালগুলো এখন নর্মাল পানি দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিব। চালগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে তাতে নর্মাল পানি দিয়ে ঢেকে রাখবো কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা। ভিজিয়ে রাখা চালগুলোতে সামান্য একটু পানি দিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা চালগুলো এখন একটি বাটিতে ঢেলে নিব। চালগুলো একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, এটা একটু ধরলে যাতে একটু দানা দানা লাগে এমনভাবে ব্লেন্ড করতে হবে। 1.5 টেবিল চামচ পেঁয়াজ কাটা নিব। হাফ টিস্পুনের মতো কাঁচামরিচ কুচি নিব, এটা স্বাদ মতো বাড়ানো যেতে পারে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। সুন্দর একটা স্মেলের জন্য আদা রসুন বাটা দিয়ে দিব হাফ টিস্পুন। মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টিস্পুন। হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ টিস্পুন। এরপর সব একসাথে ভালো করে মিক্স করে নিব। ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার ফুলগুলো একটি প্লেটে ছড়িয়ে নিব। একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিব। এটা আমি ডিপ ফ্রাই করব, এজন্য আমার একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। যে চালের গুঁড়ার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ফুলগুলো ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে একটা একটা করে ফুল দিয়ে দিব এবং এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে উল্টিয়ে দিব।
ফুলের পাকোড়াগুলো গোল্ডেন এবং ক্রিস্পি করে ভেজে নিব। একইভাবে সবগুলো পাকোড়া ভেজে নিব। পাকোড়াগুলো ভেজে নেওয়ার পর খুবই সুন্দর একটা কালার এসেছে, দেখেই খেতে মন চাইতেছে। তৈরি হয়ে গেল খুবই মজাদার মিষ্টি কুমড়া ফুল দিয়ে মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া।